আর কেউ না জানুক, তুমি তো জানতে বৌঠান। তুমি বললে আমি সব রাজ্যপাট ছেড়ে ছুটে চলে আসব তোমার কাছে, নামিয়ে রাখবো আমার মুকুট তোমার পায়ের তলায়। তবু কেন কিছু না বলেই চলে গেলে? তুমি তো ছিলে আমার পরম বন্ধু, আড়ি আড়ি ভাব ভাব খেলার সঙ্গী। ঠাকুরবাড়ির অন্দরমহল আজও প্রমাদ গণে তোমার আমার শোরগোলে। অভিযোগ করতে পারতে, অভিমান ভেঙে কাঁদতে পারতে আমার বুকে মাথা রেখে। তুমি তো আমার সেই সখী, প্রিয় বন্ধু, যার কাছে আমি উজাড় করে দিতাম আমার সব স্বপ্ন। তাহলে তুমি কেন পারলে না? কেন এমনটা করলে? কি ভেবেছিলে সব হাততালি তুমি একাই নেবে, আমাকে হারিয়ে দেবে, সব প্রশংসা করিয়ে নেবে একা? আমাকে নিঃস্ব করে চলে গিয়ে কি আনন্দ পেলে বৌঠান? সারা জীবনের জন্যে আমার গায়ে লেপে দিলে মিথ্যে কলঙ্কের কালি। শুধু তোমার অভাববোধের অসুখে ভোগে আমি আর কারোর কথা ভাবতে পারলাম না সারা জীবন। কত সৃষ্টি গুমরে মরল আমার বুকের ভিতর। তোমাকে শোনানো হলো না আমার হাজার হাজার স্বপ্ন, যার সবটা জুড়ে আছো শুধু তুমি। শৈশব থেকে কৈশোরে উত্তরণের এক অমলিন বন্ধুত্বের প্রতিশ্রুতি তুমি রাখলে না বৌঠান। সুযোগ দিলে না তোমার সবটুকুর অংশীদার হওয়ার। রেখে গেলে শুধুই পাহাড়ের মতো অসহায় অপেক্ষা আর স্মৃতির যন্ত্রণা। আজও অপেক্ষা করি ঠাকুর বাড়ির দোতলায়, দালানের আরাম কেদারায়। আম জড়ানো দুপুর, সন্ধক লবণ রঙের গোধূলিতে। একবার ফিরে এসো বৌঠান, কোনো এক পূর্ণিমার ভোরে, যখন চাঁদ ঢলে পড়ে পশ্চিমে, নিস্তব্ধ হয় চারিদিক। ঠিক তখন আমরা বুঝে নেব আমাদের সব অভিমান। তুমি ভালো থেকো বৌঠান, ভালো থেকো অনন্তকাল।